অনিয়ন, লেবু। আচ্ছা, ডেজার্ট আইটেম চলেন। প্রথমে হচ্ছে এখানে মিষ্টি, ব্রেড বাটার, রেড বেলবেল, কেক, জিলাপি, ক্যাফে রিও স্পেশাল কেক, চকলেট ব্রাউনি, রাইস পুডিং, সেটা হচ্ছে হয়তো কাস্টার্ড জেলি, তারপরে হচ্ছে জর্দা পোলাও, সেমাই, আর এদিকটা হচ্ছে অনেকগুলা টমেটো চাটনি জাতীয় অনেকগুলো আছে এগুলো। এদিকে ভেন্ডি ভাজি আছে, এগুলো ট্রাই করে দেখতে পারেন, ভালোই। মেন ডিশ হচ্ছে প্রথমে দেখতেছেন কাচ্চি, মাটন কাচ্চি, চিকেন রাইস, সাদা ভাত, ফ্রাইড রাইস, এরপরে হচ্ছে আফগানি চিকেন বিরিয়ানি, এরপরে হচ্ছে হাক্কা চাউমিন, ভালো। এরপরে হচ্ছে বিফ ডাল গোস, ভালো। আর আপনার তাদের স্পেশাল আইটেম মেজবানি বিফ, এটা অনেক সুস্বাদু ভালো মনে হচ্ছে, ট্রাই করে দেখা। আচ্ছা, এরপরে দেখি কি আছে। এরপরে হচ্ছে মঙ্গোলিয়ান চিকেন, এটাও ডিফারেন্ট আইটেম একটা, এটাও ট্রাই করতে পারেন। এরপর হচ্ছে মশালা চিকেন, এটাও ভালো। এরপর হচ্ছে গার্লিক ফিশ আইটেম এদিকে। এরপর হচ্ছে রিও স্পেশাল তন্দুরি চিকেন, তন্দুরি কাবাব, তন্দুরি হায়দ্রাবাদি কাবাব। এরপর হচ্ছে বাটার নান। এরপর হচ্ছে ফ্রাইড চিকেন, লঙ্কান ফিশ, এটা ফিশ আইটেম আছে, ভালোই। হচ্ছে চিকেন ভেজেলি, ভালোই। এরপরে হচ্ছে চিকেন আলাকি, আমি চিনি না, নতুন আইটেম মনে হচ্ছে। এরপরে হচ্ছে সিজলিং চিকেন, এটা হচ্ছে কার্প স্পেশাল তাদের একটা, এটা অনেক দেখে অনেক স্পাইসি মনে হচ্ছে। এটা হচ্ছে চিকেন কালাভুনা, গরুর কালাভুনা দেখছি, এখন চিকেন কালাভুনা, আচ্ছা এটাও মাস্ট ট্রাই। এদিকে হচ্ছে মিক্সড ভেজিটেবল আছে, খাবারগুলো অনেক গরম। হচ্ছে বাটার ডাল ফ্রাই আছে, চিকেন বেল পেপার আছে, রিও স্পেশাল পাস্তা দেখতে পাচ্ছেন, তো দেখেই ভালোই লাগতেছে। আর এদিকে হচ্ছে সফট ভেজিটেবল, যারা ট্রাই করতে পারে। এই তো হচ্ছে মোটামুটি এপিটাইজার কিছু নিয়ে আসলাম, এখন আপনাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। প্রথমে অন্তন রেগুলার, বেশি কিছু না। তারপরে স্প্রিং রোল, ভালোই। এরপর ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করে দেখাচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগছে, গরম থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। আচ্ছা, কাবাব, জালি কাবাব, মজা হচ্ছে, ভালোই। চিকেন জালি কাবাব,
ট্রাই করতে পারেন, ভালো। সুশি আমি কোনো সময় খাই নাই, ফার্স্ট টাইম ট্রাই। ভাতের মতো। আমার কষ্ট গিয়ে দেখে ক্যামেরার পিছনে যে ভালো না, আমার কাছে হয়তো ভালো লাগে না, কারণ ভালো লাগতে পারে। নেক্সট এটার নাম তো জানি না, এটা কি জানি না, এটা ব্রেডের মতো লাগে না, ব্রেডের মতো লাগতেছে, দেখলে চিনবে। নামটা দেওয়া ছিল না, এই জন্য বুঝতে পারতেছে না। ভালো। আচ্ছা ঠিক আছে, এই অ্যাপিটাইজারগুলো শেষ করে নিই। আচ্ছা এখন স্যুপগুলো ট্রাই করে দেখাচ্ছে আপনাদেরকে। দেন এটা কোনটা? থাই স্যুপ। থাই স্যুপ, এটা হচ্ছে থাই স্যুপ। কন্টেন্ট পাওয়া যায়নি, শেষে গেছে তাই। আচ্ছা ট্রাই করে রিভিউ দেন। থাই স্যুপ অ্যাজ ইউজুয়াল, নর্মাল মানে রেগুলার। এটা হচ্ছে কর্ন স্যুপ, চিকেন কর্নটা দেখে তো ভালোই। কি অবস্থা? কর্ন ভালো। আচ্ছা কনসেপ্টটা ভালো, ট্রাই করতে পারেন সবাই। সি ফুড স্যুপ, এটাতে চিকেন ভালো প্রন আছে, ক্র্যাব আছে, অনিয়ন, দেন স্কুইড। এটাতে কন্টেন্ট অনেক ভালো, যথেষ্ট পরিমাণ আছে। কি অবস্থা? এটা টেস্ট সবচেয়ে ভালো, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর। আচ্ছা মানে তাহলে এটা সবচেয়ে ভালো হচ্ছে সি ফুড স্যুপ। সি ফুডটাই সবচেয়ে ভালো, এটা ট্রাই করতে পারেন। কর্ন থাই স্যুপ স্যুপ সবাই লাস্ট। থাই স্যুপ সমস্যা। আচ্ছা তো সি একটা তাও এটা নিয়ে আসলাম। চিকেন বাটার নান আছে, তারপরে আছে হারিয়ালি কাবাব, ক্যাফের স্পেশাল কাবাব, তারপরে হচ্ছে এখানে আছে চিকেন কালাবুনা, বিফ চিলি অনিয়ন, ফিশ আইটেম আছে। আচ্ছা মোটামুটি কয়টা আইটেম টেস্ট করে দেখাচ্ছে। প্রথমে কাবাবটা দিয়ে দেখতেছি, দেখি কীরকম লাগে। ভালোই, রেগুলার, বেশি এক্সট্রাঅর্ডিনারি কিছু না, ভালো। হায়দ্রাবাদি কাবাবটা ট্রাই করতেছি। চিকেনেরই অনেকগুলো আইটেম, চিকেন আইটেমের বেস্ট আছে। এটা ভালো আছে, ট্রাই করতে পারেন। এটা একটা ভালো লাগছে আমার কাছে, ট্রাই করতে পারেন। বিফ চিলি অনিয়ন, অবস্থা ভালো আছে, খারাপ না। বাটার নান একসাথে ভালো লাগছে। আচ্ছা এরপরে তাদের চিকেন, এটা হচ্ছে কী জানি, কালাবুনা, চিকেন কালাবুনা, বিফ কালাবুনা খাচ্ছেন, চিকেন কালাবুনা। কালাবুনা উপরে দিয়ে ভিতরে সব সাদাই, অথেন্টিক কালাবুনা ভালো, এমনি চিকেন হিসেবে ভালো, কালাবুনা না। ক্র্যাবটা ভিতরে দেখেন অনেক, দেখতে অনেক সুন্দর লাগতেছে, এটার এয়াটা অনেক, ওরা মশলাটা ভালো করছে, অনেক বেস্ট একটা খাই দেখে। অনেক ভালো, অনেক বেস্ট একটা খাবার এটা, জোস। আপনারা এটা ট্রাই করতে পারেন, ক্র্যাবটাও ভালো, ট্রাই করতে পারেন। এখানে মোটামুটি ডেজার্ট আর সবগুলো কিছু কিছু আইটেম নিয়ে আসছি, দেখা তা আছে মোটামুটি সবগুলো নিয়ে আসছি, আপনাদেরকে ট্রাই করে করে দেখাই। একটা প্রথমেই রেড বেললাই খেয়ে দেখাচ্ছি। ভালোই, যেরকম হয় জর্দা পোলাও ভালোই, জর্দা পোলাও ভালো।
মিষ্টি, এভারেজ। কালো জাম, ভালো, এটা ভালো। এরপর ক্যাপেরিও স্পেশাল কেক, এটাও ভালো, ভ্যানিলা কেক ভালোই। চকলেট কেক, এটা চকলেটের ফ্লেভার ভালোই আছে, ভালোই। রাইস পুডিং, এটা মিষ্টি অনেক কম, মানে এভারেজ। হয়তো আমি মিষ্টি খাইতে এই জন্য আমার কাছে কম লাগতেছে। সেমাই, সেমাইটা মজা আছে। কাস্টার্ড, কাস্টার্ডটাও মজা, ট্রাই করতে পারেন। জিলাপিটা ট্রাই করে দেখাচ্ছি, রেশমি জিলাপি, জিলাপিটা ভালোই মজা আছে, ট্রাই করতে পারেন। জেলো না, এবারে এত ডেজার্ট খেয়ে এটা ভালো লাগবে না। মোটামুটি এই কটাই ডেজার্ট। আচ্ছা, এরপর আর কিছু দেখাবো আপনাকে। মোটামুটি মেন ডিশের কিছু নিয়ে আসলাম, যেটা নতুন অ্যাড হলো কাচ্চি। তারপর হচ্ছে এখানে হচ্ছে পোলাও আর তাদের মেজবানি বিফ, যেটার কথা বলছিলাম এটা। আচ্ছা, আগে মাটন কাচ্চিটা ট্রাই করে দেখাচ্ছি। মাংসটাও সফট, ভালোই না। কাচ্চিটা ভালোই, কাচ্চি ভালোই লাগছে আমার কাছে এখন পর্যন্ত। তার কাছে যেরকম লাগে জানেন না, তবে আমার কাচ্চি হিসেবে মোটামুটি বাজার লেভেলের কাচ্চি ঠিক আছে। কথা করে বাজার লেভেলের কাচ্চি হিসেবে ভালোই, খারাপ না। মাংসটাও সফট আছে, মোটামুটি রাইসটাও ঠিক আছে। এটা বাসমতি না, এমনি পোলাওর রাইস, কিন্তু ভালোই, মানে আমার কাছে ভালোই লাগছে। মোটামুটি কাচ্চিটা এখন পর্যন্ত আইটেম খাইলাম, ভালোই লাগছে। তো ঠিক আছে, এখন তাদের তাহলে বিফ মেজবানি বিফটা দেখাচ্ছি পোলাও দিয়া, কি অবস্থা। ভালোই, বিফটাও ভালো লাগছে আমার কাছে। তাদের মেইন ডিশের মোটামুটি দুইটা আইটেম খেলাম এখন পর্যন্ত, আমার কাছে ভালোই। কাচ্চিটাও ভালো ছিল মোটামুটি, পোলাও এছাড়া মেজবানি বিফ এটাই ভালো, অন্য ধরনের ভালো আছে। আচ্ছা ঠিক আছে, আরও কিছু মেইন ডিশ পরে দেখাচ্ছি আপনাদেরকে, ভাত তাহলে খাবো, এগুলো শেষ করে নিই, তারপরে আপনাদেরকে ক্যাপের স্পেশাল কেক ট্রাই করতেছি। এটাও ভালো, এটা ভালো কেক, ট্রাই করতে পারেন। চকলেট কেক ভালো, চকলেট কেকটাও ভালো। মোটামুটি কেক আইটেম তিনটা খেলাম, তিনটাই ভালো লাগছে। বাকিগুলো দেখি সব থেকে ভালো কোনটা? রেড ভেলভেটটাই ভালো লাগছে। পুডিং, পুডিংটা এত ভালো না, মোটামুটি। তাদের স্পেশাল অনেক রেশমি জিলাপি, জিলাপিটা ভালো, সবচেয়ে ভালো জিলাপিটা ভালো লাগছে, ক্রিস্পি, এটা ট্রাই করতে পারেন। মিষ্টি, সাদা মিষ্টি, মিষ্টি যেমনটা হয় এরকমই, ভালোই। লাস্ট এরপর কালো,
ভিডিওটা সামনে কালো জাম, কালো জামটাও ভালো, কালো জামটা মাছটাই ভালো। কাস্টার্ড, কাস্টার্ড কাস্টার্ডটা ভালো, মিষ্টিও পরিমাণ মতো আছে, সব কিছু পরিমাণ মতো। কাস্টার্ডটা ভালো লাগছে, এটা মিস করবেন না, এটা ট্রাই করবেন। সেমাই, সেমাইটাই ভালো, সেমাইটা একবারে মিষ্টিও ঠিক আছে, সব কিছু একবারে। যারা মিষ্টি পছন্দ করেন তারা সেমাইটা ট্রাই করবেন, সেমাইটা অনেক মিষ্টি দেওয়া আছে। আর ড্রিঙ্কস তো আছে, এটা আনলিমিটেড, যা খেতে পারেন। লোকাল বাইরে মাউন্টেন ডিউ আছে, এছাড়া কোক আছে, যেটা নিতে পারেন। পানি তো আছেই। মোটামুটি এবারে সব কিছুই ভালো লাগছে। ডেজার্টের মধ্যে মোটামুটি কয়েকটা ছাড়া মোটামুটি আইটেমগুলো ঠিকই ছিল। আর এছাড়া মেইন ডিশের মধ্যে আমার কাছে কাচ্চি, এরপরে হচ্ছে বিফ, আর ওদের পোলাওটা, ওটা ভালো লাগছিলো আমার কাছে। আরগুলো সবগুলো অ্যাভারেজই ছিল। আর এছাড়া আরগুলো তেমন আমার কাছে খুব একটা ভালো লাগে। সবগুলো আইটেম তো ট্রাই করিও নেই, বলতে পারতেছি না। ব্যাকগ্রাউন্ড